গগন মন্দ মন্দ বহিতেছে মলয় শরৎপূর্ণিমানিষি দেবী বামে করে বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেন কালে বিনা হাতে আসি মুনিবর হরি গুণ গানে মত হইয়া বিভর গান সম্বরিয়া উভে বন্দন করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কি বা মনে করি মুনি আসিলে হে থাই কহে মুনি তুমি চিন্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমার বিধি সুখেতে আছো এ যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিদর কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্ত লোকে নাহি দেখি কাহারো কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে মা গো পুরিতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাচে সবাই যায় দেশান্তরে স্ত্রী পুত্র সবে করে ধর্ম পরিহার সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মা গো জগতের সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনো হে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারী গণে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মা গো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মী দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয়ে স্থির কর মতি প্রতি গুরু পারে মিলে যত বামা গণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছাত্র বেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন মধ্যে বৃদ্ধা এক বসিয়া পুনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মা গো কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পতিপুত্র ছিল মোর লক্ষ্মী যুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাতনাই সার যাতনা সহিতে নারী এসেছি কানন ত্যাজি জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন
আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরি কর লক্ষ্মী ব্রত, আবার আসিবে সুখ তব করব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও গণ, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহি বাছা পুজো হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনি লও আমার বচন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজায় দিবে তাতে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিবে পাঁচালি কথা দুর্বলয়ে হাতে। এক মনে ব্রত কথা করবে শ্রবণ, সত তো লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে, এও গণে সবে মিলি সিঁদুর পড়িবে। দৈব যোগে একদিন ব্রতের সময়, দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতিতার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খায় দুই জনে। অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা, স্বামীরে কর মা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত করি ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে। করিতে যে বাদায় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রত হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয়, সে উপস্থিত হলো ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একি শের ব্রত এতে কি বা ফলদয়। বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদা কর শুনি ইহা বলে অহংকারে, অভাবে থাকিলে তবে পুজিব উহারে। ধন জন সুখ ভোগ যা কিছু সম্ভব, সকল আমার আছে আর কি বা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য কভু আমি না করি শ্রবণ। ধন মদে মত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখে দুঃখী মা গো করেন তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি, চলে গেল ভাতৃভাব হলো যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে বালি। কথা হলো সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। শীত
থেকে সিঁদুর দাও সব এও মিলে উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে দুই হাত জোড় করি ভক্তি যুক্ত মনে নমস্কার করো সবে দেবীর চরণে নমস্কার করো সবে দেবীর চরণে নমস্কার করো সবে দেবীর চরণে।